মনসায় আমার পথের কাঁটা। তাই তো ষষ্ঠার সৃষ্টি পাথিব বাধারে কঠিন প্রতিজ্ঞা করেছি আমি, কোনদিন হবে না মনসা পুজো মম চম্পক নগরে। আমার যে বড্ড মহারানী সনেকাকে মনে পড়ে, যা জানি মহারানী সনেকা আমার কোথায় রয়েছে। তাই তো আমি এগিয়ে দেখবো, এই মুহূর্তে ছুটে যাবো আমি মহারানী সনেকার কাছে। আমি মহারানী সনেকাকে বলবো, ওগো প্রিয়তমা, উত্তর পাটন বাণিজ্য সুসম্পন্ন করে আমি ফিরে এসেছি সনেকা, আমি ফিরে এসেছি। আবার সময় হয়েছে সন্ধ্যারা, তাই সকলে দাস দাসীকে নিয়ে আবার সেই নতুন দেবীর পুজোর আর্চনা করব। হে মা মনসা, সময় মতো আজকে আবারই তোমার রান্না চরণে দেব পুষ্পাঞ্জলি। দাসী নাড়া কাকু, এসো কাকুমণি, বসো দাসী। জয় মা মনসা, জয় জয় মা মনসা, জয়।
দেবীর পূজা ঘরে আজ অন্য ধ্যান অন্য জ্ঞান অন্য সরে মহারানী সনেকা কোন দেবীর পূজা অর্চনা করে। হে উত্তর পাটন বাণিজ্য যাত্রায় গভীর নিদ্রায় আচ্ছন্ন ছিলাম যখনই আমি, সেই নিদ্রার কুয়াশা ভঙ্গ করে মায়ামায় দেখা দিয়েছিল জ্যোতির্ময় মূর্তিতে। মায়ামায় বলে গিয়েছিল মরি চম্পক নগরে নাকি প্রবেশ করেছে ওই বিষাক্ত নাগিনী। তাই যদি সত্য হয় এই হেতল দষ্টির কষা ঘাতে ওই গণের ঘটকে চূর্ণ বিচূর্ণ করে মায়ের অপমানের চরম প্রতিশোধ নেব আমি। মহারানী সনেকা। মহারাজ, মহারাজ, এসেছো তুমি গো? তব চরণে আমার শতকোটি প্রণাম। আশীর্বাদ করি সনেকা, পৃথিবীর সমস্ত মঙ্গল ধারা তোমার মস্তকে পরিসর হোক মহারানী। ওগো, তুমি কখন আসলে গো? মহারানী সনেকা, এই সবে মাত্র আসলাম আমি সনেকা। আজ ধন্য হলাম সনেকা, আমি ধন্য হলাম। আমার অনুপস্থিতিও তুমি আমার আরাধ্যা দেবী মা হরা গৌরীর পূজার্চনা করছো, তাই না? না মহারাজ না, তবে কি আজকে আমি সেই মাতা হরা গৌরী আত্মা শক্তি মহামায়ার পূজা অর্চনা করছি না গো। তবে সনেকা, আজকে আমার এই চম্পা নেড়া কাকু সকলে দাসদাসীকে নিয়ে আমি নতুন দেবী আজকে আমার এই চম্পলে পূজা অর্চনা করছি। নতুন দেবী নতুন দেবী এই বিশাল বিশ্বভ্রমণে এমন এখন নতুন দেবী হয়েছে। জানো স্বামী গো, সেই নতুন দেবীর অনেক গুণ গো, অনেক গুণ, হ্যাঁ অনেক মহিমা। বলতে পারে সনেকা, বলতে পারো সেই নতুন দেবীর এমন কি রয়েছে মহিমা? জানো গো, জানো এই নতুন দেবীর পুজো অর্চনা করলে নাকি কি হয়? মনে সুখ শান্তি আসে গো, দুঃখ জ্বালা দূরে যায়, ঋণ ধনের ধন হয়, পুত্র সন্তান নেই সন্তানই হয়। তাই ধনে জনে পরিপূর্ণ করে গো। আচ্ছা, তাই বলি আমার এই চম্পলায় সেই দেবীর পুজো অর্চনা করেছি গো মহারাজ। কিন্তু সনেকা, ওকে জানতে চাও কি গো? সেই নতুন দেবীর নাম এখানে কি? ওগো, জানো গো, এই নতুন দেবীর তিনখানা নাম রয়েছে গো। তিনখানা নাম? হ্যাঁ, বলো তো সনেকা, বলো বলো, আমি শুনি। তাহলে তুমি স্মরণ করো গো। বলো এই দেবীর নামকে তুমি স্মরণ করো। বলো। প্রথমে নাম হচ্ছে জয় মা মনসা। জয় মা মনসা, তারপর হ্যাঁ গো। তারপরে জয় মা বিশ্বহরি, ঈশ্বর হরি। জয় মা পদ্মাবতী। সনেকা, সে দেবী নয়, সনেকা সে দেবী নয়। সে যে এক বিষাক্ত নাগিনী, সে যে এক বিষাক্ত নাগিনী। ওই সনেকা, বলছো তুমি গো? কিন্তু তুমি বলছো না। এই চম্পকনগরে, এই চম্পকনগরে কোনদিন হবে না মনসা পূজা। তোমায় আমি একবার তোমার দুইটি চরণ ধরে বলি, একবার দুইজনে একত্রিত হয়ে চলো না সেই মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিই। এই সনেকা, যতই বোঝাও মনে বুঝব মনসারে কোথাও একমাত্র মহেশের পদ পদ্ম বিনয় এই চন্দ্র ধরে নাহি দেবে পুষ্পাঞ্জলি কোথাও। শিব মন্ত্র দীক্ষাম অবি মহাশৈব শিবের প্রসাদ প্রসাদ বেষ্টিত করি রাজপুরী সভ সব মোর মনুষ্যের ভয় ভীতি আতঙ্কিত করিয়াছিল তাই কহ পূজিত মনসা
নতুবা বুঝতে দেবী বন্ধু নই হেগন্ন তীব্র পিশ ধরি কভ পাই দেবীর অর্চনা সরকার খবরে রাখো করে চম্পক নগরে মনসা পুজো করবে না পুজো যদি করতে হয় এই চম্পক নগরে মনসা পুজো হবে না চম্পক নগরে হবে মাসি বাড়ি পুজো একে তুমি করছো গো এই যে অমঙ্গলে ভালো না এই কে করবে আমার অমঙ্গল এই দেবীকে অপমান করা অনেক অপরাধ চার সহায় স্বয়ং শিব তোর অমঙ্গল করিবে কেব এই সরকার সমস্ত দাস দাসীকে সঙ্গ করে সারিবদ্ধভাবে বসে পড়ো আজ হবে মা শিবানীর পূজা অর্চনা ওই বনসার নয় যাহাই তুমি বলবে এই সরকার হবে গো বসো সরকার বসো দাসী বস মা বস দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সমস্কৃত নমঃ নমো নমঃ অশ্বকনে মনে মনির মাতা ভগিনী বাসঙ্গীস্ততা জনৎকার মনির পত্নী নমস্তুতি এই করির পূজার জন্য নয় করে নয় আমি যা বলছি তাই করো নচেতে আমি তোমায় প্রাণে শেষ করে দেব এইসব বলছি বস দেবী সর্বভূতেষু শক্তি রূপণ সমস্কৃত নমঃ নমঃ দেবী মাতৃরূপেণ সমস্কৃত নমঃ নমঃ অশ্বকস্য মুনির মাতা ভগিনী বাসঙ্গীস্ততা জনৎকার মনির পত্নী নমস্তুতি পুজোর মহামন্ত্র ছেড়ে কথা বলবো না এই সরকার বারবার বলছি মনসার পূজার্চনা হবে না তবে শুনে রাখো মনসার পূজার্চনা করবো আমি তবে কয়েকটি শর্ত রয়েছে এমন কি শর্ত রয়েছে তোমার সেই দেবী যদি আমায় দর্শন দেয় তবে এই বিশাল চম্পক নগরে হবে মনসা পুজো তোমার সেই দেবী কি আমায় দর্শন দেবে হ্যাঁ মহারাজ তুমি যদি আমায় কথা দাও আমার সেই নতুনই দেবী মা মনসা অবশ্যই নতুন এই ঘটে অধিষ্ঠানিত হবে তোমায় দর্শন দেবে তোমায় দেখা দেবে গো কিন্তু জানতে চাই সনিকা এমন কি তুমি জানতে চাও তোমার ওই নতুন দেবী কোথায় এই ঘটে বুঝি হ্যাঁ গো আমায় দর্শন দেবে তো অবশ্যই আচ্ছা আমি চেয়ে দেখি বেরিয়াই বেরিয়াই দেবী বেরিয়াই বেরিয়াই এই হেতালে জোষ্ঠী দেখে তোর বড্ড ভয় হয় না বেরিয়াই আমার অনুপস্থিতিতে আমার মহারানী সনেকার অসহায়তার সুযোগ নিয়ে এই চম্পকনগরে পুজো পাওয়ার ফাঁদে গেছে বুঝি মাকে পুজো করবে না ওই সনেকা তোমার দেবে বেরিয়ে আসছে জানি সনেকা জানি
এইভাবে ওই চাই মেমোরিকারী ওই শয়তানি চাই মেমোরিকারী আমায় দর্শন দেবে না। ওই তো এই মহৎ এই বাদলে ভাষাটির উপযুক্ত শিক্ষা দিতে হবে আমার। এই দেখো সদকা চেয়ে দেখো, আজ চম্পক শিরোমণি চাঁদি সদাগর, চম্পক শিরোমণি চাঁদি সদাগর করবে আজ মনসা পুজো। জানি না কেন বারবার তোমার পূজার্চনা করতে গিয়ে আমার যে ভুল হয়ে যায়। শিখিয়ে দাও দেবী, শিখিয়ে দাও, তোমার পূজার আমার মন্ত্র আমায় শিখিয়ে দাও। অবশ্যই শিখিয়ে দিব সৌদাগর। ও মাস্ত কুসুমণির মাতা ভগ্নী বা সুসুকিতা জগৎকার মণি পত্নী মনসা দেবী নমস্তুতে। কিন্তু দেবী একখানি কথা আমার, পূজা অর্চনা করার পূর্ব মুহূর্তে আমি তোমার রূপ দর্শন করতে চাই। আমি যে নিজের বিশ্বরূপ তোমায় তোমার দর্শন করাবো। তবে সরে না কি কালি সরে না, তোকে ফুল পুষ্পের বিনিময়ে কি দেব জানিস? কি দিবে চাও? তোকে ফুল পুষ্পের বিনিময়ে দেব আমি এই হেতাল জস্তুর সহস্র সহস্র সন্তুষ্ট হয়েছিলাম আমি তোমার সোনার মহারানীর হস্ত পুষ্প পেয়ে। ইচ্ছে হলো তুমি আমার দেবে গন্ধ পুষ্প ছড়িয়ে দিয়েছ আমায় গালাগাল, করেছ আমায় লাল ছড়া। এর পরিণাম বড় ভয়ঙ্কর হবে সৌদাগর। এই করে
কোনদিন চম্পক নগরে মনসা পুজো হবে না। এই হেতালি দোষটির দ্বারা এবার যদি মারি কারি আন্দিব আমার দাবি তোর মাথার খুলে। আমি অটল প্রতিজ্ঞা সৌদাগর, একদিন তুই হবি সৌদাগর। মনসা পূজারী চম্পকধিপতি গম্ভীর চাঁদ চুপ কর জানত সন্তান জননী, চুপ কর জানত সন্তান জননী। মানবের চিরময়ী ওনার জনন্দিনী সৌদাগর, তুমি কর পূজা। সৌদাগর, তুমি কর পূজা। সৌদাগর, তুমি কর পূজা। এখন সময় রয়েছে সদাগর, একবার মা বলে আমায় স্মরণ কর। কথা দিতে নয় সৌদাগর, তুমি কর পূজা। সৌদাগর, তুমি কর পূজা। হবে না, বিষাক্ত নাগিনী পূজা হবে না। হবে মনসা পূজা সৌদাগর। কোনদিন নয়, কোনদিন হবে না। কি করে নিতে হয় আমি সেটা জানি সৌদাগর। তবে শুনে রাখ কারি, শুনে রাখ, ভুল করে চম্পক নগরে পূজা ছাড়ি যদি তোর পবিষ্ট চরণে পূজা অর্চনা করে, তবে আমি তার ঘর গৃহস্থে আগুন লাগা দেব। দাও দাও করে জ্বলতে থাকবে, দেখতে থাকবি তুই। আরে আকাশে পাতালে স্বর্গে মরতে আছি আমি। আরে আকাশে পাতালে স্বর্গে মরতে আছি আমি। আচ্ছা, আকাশ বাতাস আর কোন? একবার হরি যা কর পূজা। একবার হরি যা কর পূজা। সৌদাগর, কর পূজা। সৌদাগর, তুমি কর পূজা। শিবকন্যা মনসা নিলাম আমি অটল প্রতিজ্ঞা। তুই হবি একদিন মনসা পূজারী সাত সৌদাগর। এই কথা দিতে নয়,
মনসা পূজারি হব না আমি, তবে হতে হবে সৌদাগর। হয় তুই কাঁদবি, তুই কাঁদবে, তুই কাঁদবি, হয় তুই কাঁদবে, ওই তুই কাঁদবি, হয় তুই কাঁদবে, ওই তুই কাঁদবি, হয় তুই কাঁদবে, ওই তুই কাঁদবি। কাঁদতে যদি হয় তুই কাঁদবে, কাঁদতে যদি হয় তুই কাঁদবি সদাগর, হয় তুই কাঁদবে, ওই তুই কাঁদবি, তুই কাঁদবে, তুই কাঁদবি, হয় তুই কাঁদবে, ওই তুই কাঁদবি, হয়, ওই। হয়। কাঁদতে যদি হয় তুই কাঁদবে, আমি নই, আমি নই। মহারাজ, এ কি তুমি করলে গো? এ কি তুমি করলে? চলো না, তুমি মানব হয়ে এক দেবীর সঙ্গে তুমি করলে বিষম্মান। অনেক বড় ভুল গো, অনেক বড় ভুল করলে তুমি। তুমি যা ভুল করলে সেই ভুলের সাজা কোনোদিন ক্ষমা হবে না। তাই আজকে থেকে আমাদের গান এখানেই সমাপ্ত।